আমরা যারা পাখি পালি আমাদের কাছে পাখির স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ এবং পাখিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই বর্ষার সিজনে আমাদের পাখির স্বাস্থ্য কিন্তু খুব সহজেই অসুস্থ হয়ে যায়, পাখি আমাদের খুব সহজে অসুস্থতায় পড়ে যায় এবং বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়, ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো ঠিকমতো ব্রিড করে না। তো এই বর্ষার সিজনে আমরা যদি আমাদের পাখিকে এই ঘন ঘন বৃষ্টির হাত থেকে, হঠাৎ বৃষ্টির হাত থেকে বা বর্ষার যে আর্দ্রতা, এই সমস্ত বিষয়গুলো থেকে যদি রক্ষা করতে না পারি তাহলে কিন্তু আমরা পাখি পেলে খুব আনন্দ বোধ করি না এবং পাখি থেকে যে আমরা আশা করি, যে ফলটা আশা করি, যে ডিম বাচ্চা আশা করি, সেটা কিন্তু আমরা পাই না। বর্ষাকালে পাখিদেরকে রক্ষণাবেক্ষণ করার জন্য এরকম 10টা সুনির্দিষ্ট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে তথ্যগুলো মানলে আশা করা যায় আমরা আমাদের পাখিগুলোকে সুস্থ সবল রেখে, এই বর্ষাকালে সুস্থ সবল রেখে পাখিকে সুন্দরভাবে লালন পালন করতে পারবো এবং ভবিষ্যতে আমাদের পাখি যে ব্রিড করবে তার জন্য যথাযথভাবে প্রস্তুত নিতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মামুন, বাডিশ চ্যানেল বেশিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা মানে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রিপশন সবাইকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। বর্ষার সিজনটা আসলে আমাদের পাখিদের জন্য খুবই একটা মারাত্মক একটা সময়। তো এই সময়টা যদি আমরা একটু বেশি অন্যমনস্ক হই তাহলে কিন্তু হঠাৎ করে আমাদের পাখিগুলো ভিজে যেতে পারে, আমাদের পাখিগুলো নষ্ট ফাঙ্গাসযুক্ত খাবার খেতে পারে, আমাদের পাখিগুলো অত্যাধিক পরিমাণ সফটফুড খেতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যায় আমাদের পাখি পড়ে যেতে পারে। তখন কিন্তু আমাদের পাখিগুলো খুবই ধরনের সমস্যা পড়ে যায়। তো এই যে আমি 10টা পদ্ধতি নিয়ে বা 10টা টিপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই 10টা টিপসের সাথে আরও 4টা টিপস আমরা আলোচনা করব। সেই টিপসগুলো সামনের ভিডিও পেয়ে যাবেন। তো আজকের যে প্রথম টিপসটা আছে সেটা হচ্ছে অবশ্যই আমাদের যে কেজ আছে বা কলোনি আছে সেটাকে প্লাস্টিকের কাভার দিয়ে আটকায় দেওয়া। অবশ্যই সবাই জানে এটা। বর্ষার বৃষ্টি বা বর্ষার পানি থেকে যদি আমরা আমাদের পাখিকে বাঁচাতে যাই তাহলে অবশ্যই পাখিকে বা পাখির কেজকে ঢেকে রাখতে হবে। তবে এইখানে আমরা যে ভুলটা করে থাকি এই পাখি খাঁচায় ঢাকতে গিয়ে, সেটা হলো গিয়ে পাখি খাঁচাকে বা পাখিকে আমরা এমনভাবে ঢেকে দেই যেখানে ভিতরটা সাফোকেটেড হয়, পাখির শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, পাখি আপনার অসুস্থ হয়ে যায়, পাখি কি হয়, মারা যায়। তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যখন পাখিকে বর্ষার হাত থেকে, বৃষ্টির হাত থেকে রক্ষা করবো তাহলে অবশ্যই যখন আমরা খাঁচাকে ঢাকবো অবশ্যই ভেন্টিলেশনের সিস্টেম রেখে রাখবো। এই বর্ষার সিজনে 2 নাম্বার যে পদ্ধতি আমাদেরকে মেনে চলতে হবে সেটা হচ্ছে পাখিকে ব্রিডিং না করানো। দেখেন আমরা অনেক সময় পাখিকে কিন্তু সারা বছরই ব্রিড করাই এবং তাপমাত্রা কন্ট্রোল রেখে ব্রিড করি। এটা সবাই বলে যে তাপমাত্রা কন্ট্রোল থাকলে পাখিকে ব্রিড করানো যায় এবং আর্দ্রতা ঠিক থাকলে ব্রিড করানো যায়, কিন্তু এই বর্ষার সিজনটা দেখবেন যে হয় অত্যাধিক পরিমাণের ভ্যাপসা একটা অবস্থা থাকে, মানে গরম বৃষ্টিতে কেমন যেন একটা একটা সাফোকেটেড অবস্থা, কেমন একটা নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, একটা আর্দ্রতা বেশি হলে হিউমিডিটি কম থাকে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার আবহাওয়ার মধ্যে পেয়ে থাকি আমরা। তো এই অবস্থায় আমাদের পাখি যখন নাকি ওই হাড়িতে বা বক্সে গিয়ে আপনার ডিমে তা দেয় তখন কিন্তু দেখা যায় হঠাৎ করে গরম পড়ে এবং হঠাৎ করে ঠান্ডা পড়ে, তখন কিন্তু আপনার আবহাওয়ার যে তারতম্য এখানে বিশাল একটা দেখা দেয়। ফলশ্রুতিতে আমাদের পাখি কিন্তু বক্সের মধ্যে বা হাড়ির মধ্যে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা চেষ্টা করবো একটু কষ্ট করে এই বর্ষার 2 মাসটা আমরা যেন পাখি থেকে ব্রিড না নেই এবং এই সময়টাতে পাখিকে যেন বিশেষভাবে নজর দিয়ে তাকে সুস্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখে। তাহলে 2 নাম্বার যে পদ্ধতি আমরা মেনে চলবো বর্ষার আপনার এই রক্ষণাবেক্ষণ করার জন্য সেটা হচ্ছে পাখিকে ব্রিডিং করা বন্ধ রাখবো। 3 নাম্বার যে টিপসটা আমরা মেনে চলবো এই বর্ষার সিজনে পাখিদেরকে রক্ষণাবেক্ষণ করার জন্য সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই 3 নাম্বার বিষয়টা আমরা অনেকে নজর দেই না, যার কারণে আমাদের পাখি বিভিন্ন ধরনের শ্বাসতন্ত্র রোগে ভুগে। সেটা হচ্ছে আমরা পাখিকে শুকনো খাবার দেই, অর্থাৎ আমরা যে পাখিদেরকে সিড মিক্স দেই এই খাবারটা শুকনো থাকে না। বর্ষার সিজনে দেখবেন যে কাপড় চোপড় বা এমনি নর্মালি অনেক কিছুই কেমন একটা ড্যাম পড়ে যায়, কেমন যেন একটা নরম হয়ে যায়, অনুরূপভাবে পাখির এই খাবারটাও কিন্তু এরকম হয়ে যায়। তাহলে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে পাখির খাবার যখন আমরা দিব অবশ্যই রোদ্রে শুকিয়ে ভালো করে পাখির খাবারকে দিব। বাজার থেকে এনে হুট করেই এরকম একটু পরিষ্কার করে বা ঝেড়ে মুছে দিব না, চেষ্টা করবো যে ধুয়ে কড়া রোদ্রে শুকিয়ে আমাদের পাখিকে দেওয়ার জন্য। তাহলে যেই সিডমিক জনিত যে পাখির যে বিভিন্ন ধরনের সমস্যা এগুলো আর এই বর্ষার সিজনে হবে না। 4 নাম্বার যে টিপসটা আমাদেরকে মেনে চলতে হবে সেটা হচ্ছে আমাদের যে খাবার আছে, অর্থাৎ আমাদের পাখির যে খাবার আছে সেই খাবারে যেন কোনো রকম ফাঙ্গাস না পড়ে, কোনো রকম ব্যাকটেরিয়া না হয়, সেই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, স্বাভাবিকভাবে পাখির খানাকে আমাদের প্রতিনিয়ত যদি আমরা ধুয়ে কন্টেনার পদ্ধতি করে রাখি তাহলে ওইখানে যেহেতু আমার খাবারের ছত্রাক না পড়ে, ব্যাকটেরিয়া না পড়ে, যদি মাঝে মাঝে আমাদের খাবারকে কি করতে হবে, রোদ্রে শুকাইতে দিতে হবে, নেড়ে ছেড়ে দিতে হবে এবং মাঝে মধ্যে পাখির খাবারকে বের করে উলট পালট করে শুষ্ক রাখতে হবে এবং রোদ্রে রাখতে হবে। অর্থাৎ মূল কথা হচ্ছে পাখির খাবারে যেন ছত্রাক না পড়ে সেই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তা না হলে কিন্তু ছত্রাকযুক্ত খাবার বা ব্যাকটেরিয়াযুক্ত খাবার বা এই আপনার ফাঙ্গাসযুক্ত খাবার খাওয়ার ফলেও কিন্তু আমাদের পাখি বর্ষাকালে অসুস্থ হয়ে মারা যেতে পারে।
5 নম্বর যে টিপসটা আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে সেটা হচ্ছে সফট ফুডের বিষয়টাতে। পাখির জন্য সফট ফুড খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কখনো কখনো এই সফট ফুড পাখির মৃত্যুর কারণ হতে পারে। সেটা হচ্ছে রেইনি সিজনে দেখবেন একটানা যখন নাকি 5 দিন 7 দিন যখন নাকি আপনার বৃষ্টি হয়, তখন আবহাওয়াটা কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, কেমন একটা ড্যাম ড্যাম ভাব থাকে, কেমন একটা আপনার ভিজা ভিজা ভাব থাকে, স্যাঁতস্যাঁতে ভাব থাকে। এই আবহাওয়ার মধ্যে যদি আমরা প্রতিনিয়ত সফট ফুড দিতে থাকি তাহলে কি হয়, ওই সফট ফুডের বিভিন্ন রকম আপনার ব্যাকটেরিয়া, আপনার জীবাণু, এই ধরনের বিভিন্ন রকম উপাদানগুলো জন্মায় এবং একটা পানি পানি ভাব চলে আসে। ওই পানি পানি ভাব বা ওই দীর্ঘক্ষণ থাকার ফলে ওই ধরনের সফট ফুড যদি আমাদের পাখি খায় তাহলে কিন্তু আমাদের পাখির পেটে সমস্যা হওয়ার কারণ আছে। এবং এই ধরনের সমস্যার কারণে আমরা প্রায় সময় দেখি যে আমাদের পাখির এই বর্ষার সিজনে আপনার সবুজ পায়খানা হয়, চুনা পায়খানা হয়, বা এই ধরনের আরও বিভিন্ন ধরনের পেটের অসুখজনিত সমস্যা হয়। তাহলে চেষ্টা করতে হবে শুষ্ক দিনগুলোতে আমরা স্বাভাবিকভাবে সফট ফুড চালিয়ে যাবে, এবং এই বর্ষার দিনে বা বৃষ্টির দিনে আমাদের পাখিগুলোকে সুস্থ রাখার জন্য আমরা চেষ্টা করবো যাতে আমাদের পাখিগুলোকে আমরা এই সফট ফুড মুক্ত রাখতে পারি বা অ্যাভয়েড করে রাখতে পারি। 6 নম্বর যে টিপসটা আমাদেরকে নজর দিতে হবে, দেখেন আমরা প্রায় সময় বলি যে পাখির শরীরে যখন কৃমি হয় তখন কি হয়, পাখির বিভিন্ন ধরনের সমস্যা হয়, পাখি ঠিক মতো খেতে পারে না, পেটের সমস্যা হয়, ডিম ফার্টালিটি হয় না, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আমরা যদি চাই ইচ্ছা করলে কিন্তু এই বর্ষার সিজনে ছোট্ট করে একটা ডিওয়ার্মিং করে নিতে পারি, কেননা ডিওয়ার্মিং করানোর জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে ঠান্ডার সময়। আর আমরা প্রায় সময় দেখি যে একটানা যখন বৃষ্টিপাত হয় তখন কিন্তু আবহাওয়া কিন্তু যথেষ্ট পরিমাণের সহনীয় পর্যায়ে থাকে, অর্থাৎ ঠান্ডা থাকে। এই অবস্থায় আমরা যদি আমাদের পাখিকে ডিওয়ার্মিং করে নিতে পারি তাহলে যে বর্ষাজনিত যে বিভিন্ন ধরনের ছত্রাকজনিত খাবার হোক বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত খাবার হোক বা নোংরা যদি খাবার যদি পাখি বাই চান্স খেয়ে ফেলে তখন কিন্তু ডিওয়ার্মিং হওয়ার কারণে আমাদের পাখি কিন্তু ওইটাকে যথেষ্টভাবে আপনার কন্ট্রোল করতে পারে বা ট্যাকেল করতে পারে। এতে করে আমাদের পাখির যে পেটের যে সমস্যা বা কৃমিজনিত যে সমস্যা এগুলো থেকে আমাদের পাখিগুলোকে আমরা মুক্ত রাখতে পারি। এবং এই কৃমিজনিত সমস্যা যদি আমাদের পাখি মুক্ত থাকে তাহলে আমাদের পাখির ডিম ফার্টাইল হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। 7 নম্বর পয়েন্টটি শুরু করার পূর্বে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে চলুন আমরা শুরু করি। 7 নাম্বার, আমরা যারা ছাত্র আছি, আমরা যারা চাকরি করি, তারা কি করি, শখ করে এক জোড়া বা এক পিস পাখি কি করি আমার বারান্দায় পালি, গোল খাঁচায় পালি, লম্বা খাঁচায় পালি, যে যেভাবে আমার শখ করে আমরা সেভাবে শখ করে থাকি এক জোড়া বা 2 জোড়া বা 3 জোড়া পাখির মাধ্যমে। তো হয় কি অনেক সময় আমরা খোলা বারান্দার মধ্যে বা খোলা ছাদের মধ্যে আমাদের পাখিকে রেখে দিই এবং আমরা কি করি বাহিরে চলে যাই, পড়ালেখা করতে চলে যাই, চাকরি বাকরিতে চলে যাই বা বিভিন্ন কাজে আমরা বাইরে চলে যাই। তো এই বর্ষার সময় যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, হঠাৎ করে বৃষ্টি আসে, দেখবেন যে আমরা নিজেরাও কিন্তু মাঝে মধ্যে ছাতা নিতে ভুলে যাই। ফলশ্রুতি হয় কি হঠাৎ করে বৃষ্টি আসে এবং ছাতার অভাবে আমরা কি করি ভিজে যাই। তো এই অবস্থায় যদি আমাদের পাখিগুলো হঠাৎ বৃষ্টিতে পাখিগুলো ভিজে যায় বর্ষার সময় তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যাবে। অবশ্যই আমাদের পাখির খাঁচাগুলোকে ইনডোরে সেট আপ করতে হবে, অর্থাৎ ঘরের মধ্যে নিয়ে আসতে হবে। যেহেতু আমরা আমাদের শখের পাখিকে বারান্দায় রাখি তাই শখের পাখির দেখভাল করার একান্ত দায়িত্ব কিন্তু আমাদের। তাই আমাদের কি করতে হবে, এই অনাকাঙ্ক্ষিত বৃষ্টি থেকে আমাদের পাখিকে বাঁচার জন্য একটা ঘরের কোনায় পাখির জন্য সেট করতে হবে যাতে হঠাৎ বৃষ্টিতে আমাদের পাখির ক্ষতি না হয়। 8 নম্বর যে টিপসটা আমাদের এই বর্ষার সিজনে বা রেনি সিজনে মেনে চলতে হবে সেটা হচ্ছে আমাদের যে পাখি পালি, এই পাখিগুলির মধ্যে অনেক পাখি আছে খুব একটু হার্ডি পাখি এবং খুব কিছু আছে সেন্সিটিভ পাখি বা খুব অল্পতেই যেগুলো আমাদের অসুস্থ হয়ে যায়, বিশেষ করে যেগুলো তাপমাত্রা অত্যাধিক পরিমাণের হেরফেরের কারণে সহজেই কিন্তু অসুস্থ হয়ে যায়। ওই ধরনের পাখি যদি থাকে এবং তাপমাত্রা যদি অত্যাধিক পরিমাণের বৃষ্টিতে দেখবেন কোথাও কোথাও দেখবেন যে বৃষ্টির কারণে তাপমাত্রা 15-16 ডিগ্রিতে নেমে যায়, এই অবস্থায় যদি তাপমাত্রা নামতে থাকে তাহলে অবশ্যই পাখির রুমে হিটারের ব্যবস্থা করতে হবে বা পাখির আপনার ঘর যাতে তাপমাত্রা সঠিক থাকে তার জন্য বাল্বের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ পাখির তাপমাত্রাকে ঠিক রাখার জন্য আমাদেরকে ব্যবস্থা করতে হবে, তা না হলে কিন্তু অত্যাধিক তাপমাত্রা নেমে যাওয়ার কারণে এই বর্ষার সিজনে বা বৃষ্টির সিজনেও আমাদের পাখি মারা যেতে পারে। 9 নম্বর টিপসটা যে আমাদের মেনে চলতে হবে সেটা হচ্ছে আমাদের পাখিকে এই বর্ষার সিজনে বা এই বৃষ্টির সিজনে অত্যাধিক ঠান্ডা যখন চলে আসবে তখন চেষ্টা করতে হবে একটু গরম পানি দেওয়া। অর্থাৎ আমরা যে স্বাভাবিক যে গরমকালের যে পানিটা আমরা খাই বা আমরা পাখিকে দিই ওই ধরনের আপনার গরম করে পাখিকে দিতে হবে, অত্যাধিক পরিমাণ গরম না, জাস্ট একটু আপনার নর্মাল যেটা আমরা বলি যে বয়েল করে হালকা একটু যে হাতের পিঠে নেওয়ার পরে যে সহ্য হয় তার হচ্ছে কম গরম করে আমাদের পাখিকে দিতে হবে। এর উদ্দেশ্য হচ্ছে এই বর্ষার সিজনে আমার পাখি এই পানি ঠান্ডা পানি খেয়ে যেন হঠাৎ করে অসুস্থ না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখা, অর্থাৎ পানিকে হালকা একটু গরম করে পাখিকে দেওয়া। 10 নম্বর যে টিপসটা আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে সেটা কি, সেটা হচ্ছে মিনারেল এবং ভিটামিনের দিক। অর্থাৎ আমাদের পাখি যেন তার সুস্থতা রক্ষা করার জন্য এবং এই বর্ষাকালে বৃষ্টির সিজনে হঠাৎ গরম হঠাৎ বৃষ্টি হঠাৎ যে তাপমাত্রা চেঞ্জ হয় এটা থেকে যাতে নিজেকে রক্ষা করার জন্য ইন্টারনালি স্ট্রং হতে পারে তার জন্য মিনারেল এবং ভিটামিনের অবশ্যই দিতে হবে, প্রোভাইড করতে হবে, তা না হলে আমাদের পাখি
বিভিন্ন ধরনের সমস্যায় পড়বে। আর এর জন্য আমরা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারি, বিভিন্ন ধরনের ঘরের বিভিন্ন ধরনের খাবার ব্যবহার করতে পারি, বিভিন্ন ধরনের উপাদান, ভিটামিন ও মিনারেলযুক্ত উপাদান দিয়ে আমরা আমাদের পাখিকে সুস্বাস্থ্য রক্ষণাবেক্ষণ করতে পারি এই বর্ষার সিজনে বা এই রেইনি সিজনে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। চ্যানেলে সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করুন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুক, ভালো রাখবেন আমাদের পাখিকে। টাটা, আসসালামু আলাইকুম।